রিমঝিম বৃষ্টি, কবুবা মুষলধারে। খরায় উত্তপ্ত ঘুম, মৃত্তিকা চৌচে, বাড়ির বৃক্ষ বোম, প্রাণ বিলুপ্ত প্রায়। নিস্তব্ধ ভুবন, সহসা স্নিগ্ধ সমীর, ক্ষুব্ধ ঘন চোখে চঞ্চলা চমকায়। রিমঝিম বৃষ্টি, কবুবা মুষলধারে, ধীরে ধীরে ধরাতল ফিরে পায় প্রাণ। সবুজের সৃষ্টি, প্রাণগুণ এসে ধীরে, দেখো ওই দূরে নির্মল হাসে যে কৃষাণ। কেন নয় প্রত্যয়, সৃজন পুনর্বার, সৃজিয়াছিলেন সবই সেই আদিতে। মহিমায় আল্লাহ যে অশেষ অপার, অক্ষম নহেন তাই পুনঃসৃজিতে। নিষ্ফলা ভূমেও ফলে কতই রতন, পুনরুত্থান যেন ইহারই মতন। সনেটটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে আপনাদের মতামত জানান। এরকম আরো কবিতা শুনতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।